সৈকত দুর্গ বিরোধ। রৌদ্রোজ্জ্বল সমুদ্র সৈকতে কাকড়া খেলছিল। সে বালিতে গর্ত খুঁড়তে পছন্দ করত। স্টারফিশ খুশির হাসি নিয়ে এলো এবং কোট, চলো একসাথে একটা বালির দুর্গ তৈরি করি, এবং কোট, সে বলল। তারা হেসে কাজ শুরু করল। কাকড়া তার নখর দিয়ে প্রশস্ত দেয়াল খুঁড়েছে। তার বাহু দিয়ে তারামাছ আকৃতির টাওয়ার। ছোট মাছগুলো তীরের কাছে সাঁতার কাটছিল। ঢেউয়ের উপর থেকে একটা সামুদ্রিক ঘোড়া দেখছিল। সবাই ব্যস্ত দৃশ্যটি উপভোগ করেছে। কাকড়া লম্বা, মজবুত দেয়াল চেয়েছিল। স্টারফিশ অনেক সুন্দর টাওয়ার চেয়েছিল। তারা নকশা নিয়ে তর্ক করেছিল। দুজনের কণ্ঠস্বর আরো জোরে জোরে হতে লাগল। মাছটি তাদের দিকে ভয়ে তাকাল। কাকড়া রেগে গেল এবং বিরক্ত হল। সে রাগে তার নখর তুলল। একজোরে আঘাতে সে ভেঙে পড়ল। বালির দুর্গটি টুকরো টুকরো হয়ে গেল। স্টারফিশ হাঁপাতে হাঁপাতে হতবাক হয়ে গেল। স্টারফিশ মুখ ফিরিয়ে নিল, খুব দুঃখিত। তার চোখ ছোট ছোট অশ্রুতে ভরে উঠল। এবং কোট, তুমি এটা কেন ভেঙেছ? এবং কোট, সে জিজ্ঞেস করল। কাকড়ার মনে ভারী ভাব অনুভূত হল। সে বুঝতে পারল যে সে অনেক দূরে চলে গেছে। সামুদ্রিক ঘোড়াটি সাবধানে সাঁতরে কাছে এলো। এবং কোট, কাকড়া, তোমাকে অবশ্যই দুঃখিত বলতে হবে, এবং কোট, সে বলল। ছোট মাছটি সম্মতিতে মাথা নাড়ল। তারা দুঃখী বন্ধুদের চারপাশে ঘুরে বেড়াল। ঢেউগুলো তাদের মৃদু কণ্ঠস্বর বহন করছিল। কাকড়া ধীরে ধীরে মাথা নিচু করল। এবং কোট, আমি দুঃখিত, স্টারফিশ, এবং কোট, সে বলল। আমি রাগে আমাদের দুর্গ ভেঙে ফেলেছি। আমি তোমার ধারণাকে সম্মান করিনি। দয়া করে আমাকে ক্ষমা করো, প্রিয় বন্ধু। স্টারফিশ কিছুক্ষণ চুপ করে রইল। সে ভাঙা বালির দিকে তাকাল। তারপর সে কাকড়ার দিকে ফিরে গেল। এবং কোট, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, এবং কোট, সে মৃদু স্বরে ফিসফিসিয়ে বলল। এবং কোট, চলো নতুন একটা বানাই, এবং কোট। একসাথে তারা আবার যত্ন সহকারে শুরু করল। কাকড়া গভীর এবং শক্তিশালী দেয়াল খুঁড়েছে। তারামাছ অনেক উজ্জ্বল টাওয়ার তৈরি করেছে। মাছ সাজসজ্জার জন্য খোলস এনেছে। সিহর্স সামুদ্রিক শৈবালের পতাকা বহন করতে সাহায্য করেছিল। নতুন দুর্গটি লম্বা এবং প্রশস্ত ছিল। এটি প্রথমটির চেয়ে বড় ছিল। সব বন্ধুরা সৈকতে উল্লাস করল। কাকড়া আর তারামাছ একসাথে হাসল। ক্ষমা তাদের দুর্গকে উজ্জ্বল করে তুলেছিল।